হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল জে আর মিনিং। আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে বার্পিং। এর বাংলা অর্থগুলি হচ্ছে ঢেকুর তোলা, বাতাস ছাড়ার ক্রিয়া, উদ্গার। নিচের দুটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে বার্পিং ইজ এ ন্যাচারাল ওয়ে টু এক্সপেল এক্সেস এয়ার ফ্রম দ্য স্টমাক। এর বাংলা অর্থটি হচ্ছে ঢেকুর তোলা পেট থেকে অতিরিক্ত বাতাস বের করার একটি প্রাকৃতিক উপায়। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে হি ওয়াজ বার্পিং কন্টিনিউয়াসলি আফটার ড্রিঙ্কিং দ্য ফিজি ড্রিঙ্ক। এর বাংলা অর্থটি হচ্ছে বুদবুদ পানীয় পান করার পরে সে অবিরাম ঢেকুর তুলছিল। ধন্যবাদ।